যখন লাল পেড়ে সাদা গরদের শাড়িটা পরে দাঁড়ালাম, তুমি আমার ভেজা খোলা চুলে সোহাগে এঁকে বললে আমার সোহাগিনী। কপালে আলতো করে চুমু দিয়ে বললে আমার আদরিনী। আমি তখন বললাম, আরে আরে করছোটা কি, হাতে পূজার ডালি আছে যে। তুমি বললে, তুমিই তো আমার পূজারিনী। পিছন থেকে তোমায় জড়িয়ে ধরতে গিয়েই দেখি, কোথায় তুমি? এদিক ওদিক চিৎকার করে ডাকছি, শুধুই নিস্তব্ধ। 2 বছর আগে এমনই এক অষ্টমীর দিনে আমার সিঁথি রাঙিয়ে দিয়েছিলে তোমার ভালোবাসার ছোঁয়ায়। হাতে মেহেন্দির গাঢ় রং দেখে সবাই বলেছিল স্বামী সোহাগী হবে। স্বামী সোহাগী, হ্যাঁ সোহাগীই তো ছিলাম, ভালোবাসার ছোঁয়ায় ভরিয়ে রাখতে সারাক্ষণ। রেগে গিয়ে যখন চিৎকার করতাম, আমার চোখে চোখ রেখে বলতে আমার সৌদামিনী। নূপুরের ছন্দে সুর তুলে যখন হাঁটতাম, তুমি ডাকতে ঝর্ণা, ও ঝর্ণা। লুকিয়ে থাকলে পিছন থেকে জড়িয়ে ধরে বলতে আমার অর্ধাঙ্গিনী। কিন্তু সেদিন সব উল্টে গেল। তোমার নিথর দেহটাকে শুধু আঁকড়ে আছি। খানিক পরে ওরা তোমাকে জ্বালিয়ে দিল, পুড়িয়ে দিল, শেষ হয়ে গেল সব। সিঁদুর মুছে স্নান করে যখন ফিরলাম বাড়িতে, তোমার মা চিৎকার করে বলল, অপয়া, অলক্ষী, সর্বনাশী, হতচ্ছাড়ি, মর মর, পেটেরটাকে নিয়ে দূর হ। তোমার স্মৃতি মনে আর গর্ভে নিয়ে ঘর ছাড়লাম সেদিন। হঠাৎ পেছন থেকে আমার ছোট্ট মেয়েটি জড়িয়ে ধরে আধো আধো সুরে বলল, মা পুজো দিতে যাবে না? পূজার থালাটি পড়ে গেল হাত থেকে। চমকে উঠলাম আমি। ঢাকের আওয়াজ সে যে আমার কাছে তখন বিষাদের বাজনা। চারিদিকে শুধু হাহাকার। আমার পরনে আজও সেই সাদা শাড়ি, পাড়ের লাল রংটা বদলে শুধু কালো হয়ে গিয়েছে। আকাশে বাতাসে ভেসে আসছে শুধু তোমারই সেই ডাক, আদরিনী, আমার আদরিনী।